আসলে আমাদের পশ্চিমবঙ্গের শুরু থেকে শেষ পর্যন্ত এত প্রকৃতির বিচিত্রতা, একেবারে শুরুতে পাহাড়, তারপরে আসে সমতল, তারপরে রাঢ়ভূমি এবং সব শেষে আমাদের সুন্দরবন। এই যে বৈচিত্র্য, সেই বৈচিত্র্যকেই শিল্পের আঙ্গিকে পরিবেশন করবার চেষ্টা করব আমরা। তার পাশাপাশি এই নৃত্যালেখ্যে থাকবে গ্রাম বাংলার জীবনযাত্রা, তার সংস্কৃতি, কৃষ্টি, চিন্তাধারা এবং মানুষের জীবন জীবিকা কিভাবে মিলেমিশে একত্রিত হয়ে আছে তারই প্রচেষ্টা। এবারের পরিবেশনায় রূপসী বাংলা, পরিচালনা ও ভাষ্য রচনা ঋতুস্মিতা চৌধুরী এবং তাকে সহযোগিতা করেছেন সঞ্জনা ঘোষ ও প্রিয়াঙ্কা সেন। সাজসজ্জায় সুচিত্রালয়, শব্দ ও দৃশ্য সহযোগিতায় মোহাম্মদ আসিফ ও রঞ্জন সাহা। শুরু হচ্ছে সাকর পরিবেশনায় রূপসী বাংলা। তোমরা যেখানে সাধ চলে যাও, আমি এই বাংলার পাড়ে রয়ে যাব। দেখিব কাঁঠাল পাতা ঝরিতেছে ভোরের বাতাসে, দেখিব খয়েরি ডানা শালিকের সন্ধ্যায় হিম হয়ে আসে। ধবল রোমের নিচে তাহার হলুদ ঠ্যাং ঘাসে অন্ধকারে নেচে চলে একবার দুইবার, তারপর হঠাৎ তাহারে বনের হিজল গাছ ডাক দিয়ে নিয়ে যায় হৃদয়ের পাশে। দেখিব মেয়েলি হাত সকরুণ সাদা শাখা, ধূসর বাতাসে শঙ্খের মতো কাঁদে। সন্ধ্যায় দাঁড়ালো সে পুকুরের ধারে, খইরঙা হাঁসটিরে নিয়ে যাবে যেন কোন কাহিনীর দেশে। পরন কথার গন্ধ লেগে আছে যেন তার নরম শরীরে। কলমি দামের থেকে জন্মেছে সে যেন এই পুকুরের নীরে। নীরবে পা ধোয়ে জলে একবার, তারপর দূরে নিরুদ্দেশে চলে যায় কুয়াশায়। তবু জানি কোনোদিন পৃথিবীর ভিড়ে হারাবো না তারে আমি। সে যে আছে আমার এ বাংলার তীরে। গ্রাম বাংলার মহিমা জড়িত মাধুর্যের সারল্য বঙ্গ সন্তানদের জীবনের এক অতি মূল্যবান সম্পদ। নিরূপিত কালের পরিবর্তনের সাথে তাল মিলিয়ে নতুন নতুন রূপে ধরা দেয় আমাদের গ্রাম বাংলার পরিবেশ। ভৌগোলিক সীমানার বৈচিত্র্যের ভিত্তিতে জীবনধারার ধরন, ভাষা, খাদ্যাভ্যাস, উৎসব, কৃষ্টি এবং প্রাত্যহিক জীবনের অভ্যাসগুলির মধ্যে ভিন্নতা দেখা গেলেও বাংলার ঐক্য একই নারীর টানে বেঁধে রেখেছে। সুউচ্চ পর্বত, তুষারমণ্ডিত চূড়া সাবলীলতার সঙ্গে এক গাম্ভীর্যকে বহন করে আসছে অপরিমেয় কাল ধরে। ষড়ঋতুর বঙ্গদেশের কালচক্রে পাহাড়ি ছবিও সামিল হয়। গগনচুম্বী সেই পর্বতের ধাক্কায় মেঘের অহংকার হয় চুরমার। হিমবাহের তেজ বৃদ্ধি পায় হঠাৎ বর্ষার আগমনে। বর্ষাস্নাত পাহাড়ে মেঘবালিকা চপল হয়। পাহাড়ি নদীও হাসতে হাসতে নেমে আসে ঢাল বেয়ে ব্রণের প্রান্তরে সমভূমির আঁচলে। মেঘ বৃষ্টির এই খেলায় রহস্যময়ী বর্ষাস্নাত পাহাড় যেন তার কঠোরতা খুইয়ে হয়ে ওঠে শান্ত, শীতল অথচ চপল।
মেঘের ডমরু ঘন বাজে, মেঘের ডমরু ঘন বাজে, বিজুলি চমকায় আমার মন ছায়, বিজুলি চমকায় আমার মন ছায়, মনের ময়ূর যেন সাজে, মনের ময়ূর যেন সাজে, মেঘের ডমরু ঘন বাজে, মেঘের ডমরু ঘন বাজে। সঘন শ্রাবণ গগন তলে রিমি ঝিমিঝি নবধারা জলে, সঘন শ্রাবণ গগন তলে রিমি ঝিমিঝি নবধারা জলে, চরণ ধ্বনি বাজায় কেশে, চরণ ধ্বনি বাজায় কেশে, নয়ন লুটায় তারি লাজে, নয়ন লুটায় তারি লাজে, মেঘের ডমরু ঘন বাজে, মেঘের ডমরু ঘন বাজে। পাহাড়ের ঢাল বেয়ে বিস্তীর্ণ সুগভীর অরণ্য যেন পরতে পরতে এক গভীর রহস্যময়তাকে আরও গভীরতর করে তোলে। নিজস্ব আবরণের মায়াজালের গভীর কোঠরে নিজ অস্তিত্বকে দৃঢ় করে রাখে। এখানকার মানব জমিন নিজের ধারায় প্রবহমান, কখনো চা বাগানের ঢালে, কখনো বা ঝুম চাষের ধারে, পাহাড়িয়া বঙ্গভূমি নিজ ঢঙে বিরাজমান। এ যে দৃশ্য দেখি অন্য, এ যে দৃশ্য দেখি অন্য, এ যে বন্য এ অরণ্য, এ যে দৃশ্য দেখি অন্য, এ যে বন্য এ অরণ্য। হেথা দিনে ধে অন্ধকার, হেথা দিনে ধে অন্ধকার, হেথা নিচ্ছুম চারিধার, হেথা নিচ্ছুম চারিধার, হেথা ঊর্ধ্বে উঁচায় মাথা দিল ঘুম, হেথা ঊর্ধ্বে উঁচায় মাথা দিল ঘুম। যত আদিম মহাদ্রুম, যত আদিম মহাদ্রুম। এবারে দেখো গর্বিত বীর, চির তুষার মণ্ডিত শির, অতি ধীর গুরু গম্ভীর। কত যোগী কত যোগী, কত ঋষি, কত সাধক পূজিত শাশ্বত অদ্রি প্রবীর। বিরলের বিস্ময়
দুর্লঙ্ঘ দুর্জয় হিমালয় হিমালয় হিমালয়। বাংলার প্রাণকেন্দ্রের অনন্য রূপ ফুটে ওঠে রাঢ় মাটির প্রান্তরে। লাল মোলামের ধুলো ওড়ে লাল রাস্তায়। প্রকৃতির খেয়ালে পট পরিবর্তন হয়। কখনো সবুজ শাল সেগুনের শ্যামলিমায় আলোর ঝিলিমিলি, কখনো বা লাল পলাশে ছেয়ে থাকা ঢেউ খেলানো বিস্তৃতি। তার সাথে পল্লীবাসীদের নিকোনো উঠোনে ধামসা মাদলের তালে মহুলের গন্ধে ঝুমুর নাচ। সব মিলিয়ে নিজস্ব সত্তায় এগিয়ে চলে রাঢ় বাংলা। জল মনের কথা মহুলে পিয়ালে, ডুংরি পাহাড় বাগমুন্ডি অযোধিয়ার কোলে। উজল পাজল মনের কথা মহুলে পিয়ালে, ডুংরি পাহাড় বাগমুন্ডি অযোধিয়ার কোলে। ত্রিম দিদি দিম ধামসা মাদল বলে, ত্রিম দিদি দিম ধামসা মাদল বলে। দেখবিরে চলাচ্ছে সবাই ঝুমুর গানের তালে। ভুলি যাব দুনিয়া কর মায়াকে, ঝড় যাব সুন্দর আপন কায়াকে। ভুলি যাব দুনিয়া কর মায়াকে, ঝড় যাব সুন্দর আপন কায়াকে। হরিয়ারা দুনিয়া ছোড় যাব দয়া হায় রে হায়। সুন্দর কায়া মাটিতে মিল যাব দয়া হায় রে হায়। এক দিন উড়ি চলি যাব দয়া হায় রে হায়। সুন্দর কায়া মাটিতে মিল যাব দয়া হায় রে হায়। সবুজ সজীব বাংলার কোলে বর্ষাই প্রধান ঋতু। তার খেলাই নির্ধারণ করে গ্রাম বাংলার জীবন জীবিকা, ভালো মন্দ, সুখ দুঃখ। দগ্ধ প্রাণে বর্ষার প্লাবন কখনো বয়ে নিয়ে আসে প্রথম প্রেমের সুর, কখনো বা
রুদ্র তাণ্ডবে চুরমার। কবিদের লেখনীতে বর্ষার সৌন্দর্য ধরা পড়ে নানান রূপে। তার শান্ত অথবা রুদ্র রূপে যে মাদকতা রয়েছে তার সাক্ষী হয়ে আসছে বছর বছর ধরে বাংলার এই ভূমি। গহন ঘন ছাইল গগন ঘনাইয়া, স্তিমিত দশ দিশি স্তম্ভিত কানন, সব চরাচর আকুল। কি হবে কে জানে, ঘোরা রজনী দিক ললনা ভয় বিভলা। গহন ঘন ছাইল গগন ঘনাইয়া, স্তিমিত দশ দিশি স্তম্ভিত কানন, সব চরাচর আকুল। কি হবে কে জানে, ঘোরা রজনী দিক ললনা ভয় বিভলা। গহন ঘন ছাইল গগন ঘনাইয়া। চমকে চমকে সহসা দিক জ্বলি, চকিতে চকিতে মাটি ছুটিল বিজলি। চমকে চমকে সহসা দিক জ্বলি, চকিতে চকিতে মাটি ছুটিল বিজলি। হর হর চরাচর পলকে ঝলকিয়া, ঘোর তিমিরে ছায় গগন মেদিনী। গুরু গুরু নীরদ গরজনে স্তব্ধ আধার ঘুমাইছে। সহসা উঠিল জেগে প্রচণ্ড সমীরণ, সহসা উঠিল জেগে প্রচণ্ড সমীরণ। বড় বড় বাজ গহন ঘন ছাইল গগন ঘনাইয়া, স্তিমিত দশ দিশি স্তম্ভিত কানন, সব চরাচর আকুল। কি হবে কে জানে, ঘোরা রজনী দিক ললনা ভয় বিভলা। গগন ঘন ছাইল গগন ঘনাইয়া। খাল বিল জলাভূমি নদী বা প্রকৃতির মোহনার জলধারায় প্রকৃতির রীতির সাথে তাল মিলিয়ে জনজীবন প্রবাহিত হয়। গড়ে ওঠে একাধিক জীবিকা, জীবন ধারণের রীতিনীতি। দৈনন্দিন কাজকে উপভোগ্য করে সহযোগিতার সুর আনার স্বার্থে অথবা শ্রম লাঘবের তাগিদে নিজস্ব সুর ছন্দে কোরাস গান বাঁধে পল্লীবাসী বাঙালি। কখনো নৌকা বাওয়া, ছাদ পেটানো, বীজ বোনা বা মাছ ধরার মধ্যে অনাবিল আনন্দ খুঁজে নেয় তারা। এগিয়ে চলে এক আগত ভবিষ্যতের দিকে। ও মাঝি রে, ও মাঝি ভাই, সব তো আছে হালদর হয়ে না ভাষায়। নাও ছাড়িয়া দে, পালুড়াইয়া দে, সলসলাইয়া সলুক রে নাও মাছ দইরা দিয়া, সলুক মাছ দইরা দিয়া। নাও ছাড়িয়া দে, পালুড়াইয়া দে, সলসলাইয়া সলুক রে নাও মাছ দইরা দিয়া, সলুক মাছ দইরা দিয়া। উড়ানি বিড়ানি বাওয়ে নাওয়ের বাদাম নড়ে, আরে উড়ানি বিড়ানি বাওয়ে নাওয়ের বাদাম নড়ে। আথালি পাথালি পানি সলা, আথালি
চারি পাখালি পানি সলাৎ সলাৎ করে রে হাতে খল খলাইয়া খাইসা ওঠে বৈঠার হাতল সাইয়া হাসে বৈঠার হাতল সাইয়া নাও ছাড়িয়া দে পালুড়াইয়া দে সল সলাইয়া চলুক রে নাও মাছ দইরা দিয়া চলুক মাছ দইরা দিয়া পাওয়ের ফালে নাওয়ের গলুই কাপে তীরাইয়া নাওয়ের সইয়ায় রইদ দোকান মাপে মাপে রইদ দোকান মাপে ঢেউয়ের তালে পাওয়ের ফালে নাওয়ের গলুই কাপে আর তীরাইয়া নাওয়ের সইয়ায় রইদ দোকান মাপে মাপে রইদ দোকান মাপে তিরলি তিরলি ফুলে ভ্রমর ভ্রমরি খেলে রে আরে তিরলি তিরলি ফুলে ভ্রমর ভ্রমরি খেলে রে বাদল উদালি গায়ে পানিতে জমিতে হেলে রে আরে তুরাইয়া আইলো দেওয়া চিলকি হাতে লইয়া আইলো চিলকি হাতে লইয়া নাও ছাড়িয়া দে পালুড়াইয়া দে সল সলাইয়া চলুক রে নাও মাছ দইরা দিয়া চলুক মাছ দইরা দিয়া এইসব সমবেত সুরে বারবার ঐক্যবদ্ধ হয় বাঙালির জীবন। তাই তো বাংলার 12 মাসে 13 পার্বণ। নীল আকাশে যখন পেঁজা তুলোর মেঘের ভেলা ভাসে, বিস্তীর্ণ সমতলে সাদা কাশের বনে ঢেউ খেলে, শালুক পদ্মের জলাতে ভ্রমর খেলা করে, শিউলির সুবাসে চতুর্দিক মম করে, এমনই এক আবেশে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা পালিত হয়। আবার একাত্মতা অনুভূত হয়। পরিশ্রান্ত অভ্যাসের বেড়াজাল ভেঙে দিকে দিকে আগমনীর সুর ভেসে আসে। বিশ্ববিনারবে বিশ্বজন মোহিছে, স্থলে জলে নভতলে বনে উপবনে নদী নদে গিরি গুহা পারাবারে নিত্য জাগে সরস সঙ্গীত মধুরিমা, নিত্য নৃত্য রস ভঙ্গিমা। আশিরে নব আনন্দ উৎসব নব, অতি নির্মল অতি নির্মল অতি নির্মল উজ্জ্বল সাজে ভুবনে, নব শারদ লক্ষ্মী বিরাজে, নব ইন্দু লেখা লোকে ঝলকে, অতি নির্মল হাস বিভাস বিকাশ আকাশ নীলাম্বুজ মাঝে, শ্বেত ভুজে শ্বেত বিনা বাজে, উঠিছে আলাপ মৃদু মধুর বেহাগতালে, চন্দ্র করে উল্লসিত উল্লবনে ঝিল্লি রবে তন্দ্রাণী রে, দিকে দিকে কত বাণী নব নব কত ভাষা, ঝরো ঝরো রসধারা, বিশ্ববিনারবে বিশ্বজন মোহিছে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়াছে ভরি। সোনার এই ফসল ঘরে তোলার আনন্দে
মাতোয়ারা হয় চাষির জীবন, শুরু হয় ধান কাটার মহা উৎসব। জীর্ণ মুখমণ্ডলে প্রস্ফুটিত হয় পরম তৃপ্তির ঝলক। সমবেত কণ্ঠে আবার এগিয়ে চলে জীবন প্রবাহ। মাটি তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। মাটি তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। গালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি, হায় হায় হায়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি, হায় হায় হায়। মাটি তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। মাটি তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। হাওয়ার নেশায় উঠলো মেতে দিক বছরা ফসল খেতে। হাওয়ার নেশায় উঠলো মেতে দিক বছরা ফসল খেতে। রোদের সোনা ছড়িয়ে পড়ে, রোদের সোনা ছড়িয়ে পড়ে, ধরার চলে মরি, হায় হায় হায়। মাটি তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। মাটি তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো। খোলো খোলো দুয়ার খোলো, খোলো খোলো দুয়ার খোলো। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো। খোলো খোলো দুয়ার খোলো, খোলো খোলো দুয়ার খোলো। আলোর হাসি উঠলো জেগে, পাতায় পাতায় চমক লেগে। আলোর হাসি উঠলো জেগে, পাতায় পাতায় চমক লেগে। বনের খুশি ধরে না গো, বনের খুশি ধরে না গো, ওই যে উঠলে মরি, হায় হায় হায়। মাটি তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। মাটি তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি, হায় হায় হায়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি, হায় হায় হায়। মাটি তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। মাটি তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। মাটি তোদের ডাক দিয়েছে, আয় রে চলে। দেশের মানুষের মুখের অন্ন, সে তো কৃষকেরই দান। কখনো কখনো সেই সোনার ফসল চলে যায় কালো হাতের আগ্রাসনে। পড়ে থাকে কেবল জরাজীর্ণ আশাহত ডালা। সোনার ফসল ফলিয়ে চাষার ঘরে থাকে না ভাতের সংস্থান। তেবাগা থেকে তেলেঙ্গানা হয়ে হাজারো পদাতিকের মিছিলে ফেলে আসা জুতোয় পা গলাবেই আরো লক্ষ কোটি লড়াকু কৃষক। ভুলিনি বলিদান, মোছেনি মাটিতে আজও রক্তের দাগ। বিপ্লবের রক্তাক্ত মাটিতে পুনরায় সোনার ফসল ফলাতে চাষি ভাই কাছ থেকেই করেছে তার হাতিয়ার। বাংলার বিপ্লব চিরকাল সমার্থক। তাই কৃষক ভাইয়ের সেই ঘুম ভাঙানো ডাকে সাড়া দিয়ে আমাদের বঙ্গ সন্তানরাও হেঁটেছে এই পথেই। ধান হো, কাস্তে কাদাও শান হো, এই সামালো ধান হো।
দেব না, রক্ত দেব না, ধান মোদের প্রাণ গো। চিনি তোমায় চিনি গো, জানি তোমায় জানি গো, সারা হাতি তালা বাবু তুমি না। ধান কবুল আর মান কবুল, আর দেব না, আর দেব না, রক্ত দেব না, ধান মোদের প্রাণ গো। 50 লাখ প্রাণ দিছি, মা বোনেদের মান দিছি, কালো বাধা জানো কালো তুমি না। ধান কবুল আর মান কবুল, আর দেব না, আর দেব না, রক্ত দেব না, ধান মোদের প্রাণ গো। এই সামালো, এই সামালো, এই সামালো, এই সামালো, এই সামালো ধান হো, কাস্তে কা দাও শান হো। এই সামালো ধান হো, কাস্তে কা দাও শান হো। ধান কবুল আর মান কবুল, আর দেব না, আর দেব না, রক্ত দেব না, ধান মোদের প্রাণ গো। মোরা তুলবো না ধান পরের গোলায়, মরবো না আর ক্ষুধার জ্বালায় মরবো না। যার জমিতে লাঙল চালায় ঢের সয়েছি, আর তোমরা সইব না। এই লাঙল ধারা করা হাতের শপথ ভুলো না। ধান কবুল আর মান কবুল, আর দেব না, আর দেব না, রক্ত দেব না, ধান মোদের প্রাণ গো। এই সামালো, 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 এই সামালো। এই সামালো, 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 এই সামালো। বাংলা সংস্কৃতির অতীতের গরিমাময় অধ্যায় থেকে আমরা যে ধারণা পাই, তাতে নিজেকে মাটির মানুষ হিসেবে পরিচয় দিতে গর্ববোধ হয় বইকি। মানব জীবনের পরতে পরতে জড়িয়ে থাকা বিষয়গুলি, যেমন নৃত্য, গীত, বাদ্য, নাটক, বার্ষিকী, পূজা পার্বণ, খেলাধুলা, এই সবই কৃষ্টির বন্ধনীতে বাধা পড়ে। কিন্তু সভ্যতার বিবর্তনের সঙ্গে বদলেছে মানুষের জীবনযাপনের ধরন, বিশ্বায়ন, রাজনৈতিক জীবন, বিচ্ছিন্নতাবাদ এবং পশ্চিমী ধ্যান ধারণার দাপটে আঞ্চলিক বাংলার কৃষ্টির শিকড় রূপ নিয়েছে এক উগ্র সংস্কৃতির। গ্রাম বাংলার অস্তিত্ব গ্রাস হচ্ছে রকমারি ধ্বজার আগ্রাসনে। ঐতিহ্যের ভাবধারাকে অক্ষুণ্ণ রেখেই বাংলার কৃষ্টির রক্ষায় আমাদের অঙ্গীকার হোক নিঃশর্ত আত্মসমর্পণ নয়, বরং রব তোলো আপনার মধ্যে ঘুমিয়ে থাকা স্ফুলিঙ্গের সোচ্চার প্রকাশে। সংকোচের বিহ্বলতা নিজেরই অপমান, সংকটের কল্পনাতে হয়েও না ম্রিয়মান। সংকোচের বিহ্বলতা নিজেরই অপমান, সংকটের কল্পনাতে হয়েও না ম্রিয়মান। মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজে করো জয়। সংকোচের বিহ্বলতা নিজেরই অপমান, সংকটের কল্পনাতে হয়েও না ম্রিয়মান। দুঃসাহসী বিন্দু আমি, বুকে বহি সিন্ধুর চেতনা। এই জাগ্রত আত্মচেতনায় রুদ্ধ হওয়া রূপসী বাংলার পথকে প্রশস্ত করবে সাবলীল সৃষ্টির হাত ধরে। এক প্রেমের আন্দোলনে সামিল হবে বঙ্গবাসী। সেই কামনায়, এক উজ্জ্বল দিনের আকাঙ্ক্ষায় আমরা মিলিত হই কবির সুরে।
আবারও জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে এই বাংলার মাটি। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধা, মেশে 13 নদী 7 সাগরের জল গঙ্গায় পদ্মা। বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। জীবনানন্দের এই লাইন দিয়েই শেষ হলো আমাদের আজকের নিবেদন রূপসী বাংলা। অংশগ্রহণে ছিলেন ঋতন্না চৌধুরী, একটু নমস্কার করে দিও তোমাদের নামটা উল্লেখ করা হলে, ঋতুস্মিতা চৌধুরী, সঞ্জনা ঘোষ, সম্প্রীতি সরকার, টিনা দাস, প্রিয়াঙ্কা সেন, প্রিয়াশা সেন, স্নেহা রায়, অনুষ্কা সরকার, কুহেলি দাস, অহেলি দাস, বৃষ্টি পাল, স্বয়ংপ্রভা তরফদার, সমাদৃতা মণ্ডল এবং পামেলা ঘোষাল। রূপসী বাংলা এই সমগ্র নৃত্যালেখ্য পরিচালনা এবং ভাষ্য রচনা ঋতুস্মিতা চৌধুরী। তাকে সহযোগিতায় সঞ্জনা ঘোষ ও প্রিয়াঙ্কা সেন। আমাদের সঙ্গে এতক্ষণ শব্দ এবং দৃশ্যের সহযোগিতায় ছিলেন মোহাম্মদ আসিফ ও রঞ্জন সাহা।